চারদিকে শুধু খা খা রোদ আর ফাটা মাটি, নিস্তব্ধ প্রান্তর। সবাই যখন হাল ছেড়ে নিথর হয়ে পড়েছে, তখনও একজন দাঁড়িয়ে, সাথে তার ভীত সন্তান। মাটির ফাটলে সামান্য একটু ভেজা দাগ দেখেই সে বুঝল এটাই শেষ সুযোগ। শরীর পুড়ছে, তবুও সে মাটি খুঁড়েই চলেছে অবিরাম। অবশেষে মাটির বুক চিরে বেরিয়ে এলো এক ফোঁটা পানি। এই এক ফোঁটাই যেন সবার শরীরে নতুন প্রাণ ফিরিয়ে দিল। সবাই ফিরে পেল শক্তি। কিন্তু বড় তোতা বুঝল আজ বাঁচলেও কাল কি হবে, তাই ভবিষ্যতের খোঁজে সে একাই পাড়ি দিল অজানায়। বড় তোতা নেই, কিন্তু হাল ছাড়েনি ছোট তোতা। তার ডাকেই সবাই এক হলো। শুরু হলো হাজারো গর্ত খোঁড়ার মহাযজ্ঞ। অবশেষে সে ফিরে এলো। ঠোঁটে কোনো খাবার নেই, আছে একগুচ্ছ সবুজ চারা। রুক্ষ মাটিতে এলো প্রাণের ছোঁয়া। গর্তে গর্তে পরম যত্নে রোপণ করা হলো চারা। নিজেদের খাবার পানিটুকু তারা ঢেলে দিল গাছের গোড়ায়। শুরু হলো নতুন পৃথিবী গড়ার স্বপ্ন। সময়ের সাথে ফাটা মাটি হয়ে উঠল সবুজ জঙ্গল। ডালে ডালে ফল, আর সবার মুখে প্রশান্তির হাসি। প্রকৃতি আবার প্রাণ ফিরে পেল। পৃথিবী তো বাঁচলো, কিন্তু ছোট তো তার মন খারাপ। সে বলছে, এত কষ্ট করলাম, তবুও কেউ ফলো করে না। বন্ধুরা, ওর মুখে হাসি ফোটাতে এখনই ফলোটা করে দিন।